नमस्कार बंधुरा आमी पापिया टेस्टी फूड उइथ पापिया चैनेले आपनादेर स्वागत। आमी आज आपनादेर साथे एकटी अन्यरकम रेसिपि शेयर करब। टमेटो राइस एटी एकटी खूब सुस्वादु रेसिपि, चटजलदिर मध्य हये जाय। आपनारा बाड़ीते ट्राई करबेन, खूब सुंदर रेसिपि। लांच एवं डिनारे आपनारा एटी सार्व करते पारेन। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে ফেলুন। সুন্দর সুন্দর রেসিপি। টমেটো রাইস আমি কিভাবে বানাবো আপনারা দেখে নিন। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দেবো সরষে, গোটা সরষে দেবো, গোটা জিরে, এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ছোলার ডাল, আর দেবো বিউলির ডাল। ডালগুলো ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না গন্ধ বেরোচ্ছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু, দেব বিনস, ভালো করে বিনস গুলো ভেজে নিতে হবে। বিনসটা ভাজা হয়ে গেছে, দেব কুচনো আদা আর দেব কুচনো রসুন। ভালো করে ভেজে নিতে হবে। এবার দেবো কারি পাতা, তারপরে কুচনো পেঁয়াজ গুলো দিয়ে দেবো। ভালো করে ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব নুন, নুনটা ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি ওর মধ্যে দিয়ে দেব টমেটো, নুন দিয়েছিলাম, আবার আমি একটু অল্প নুন দেবো। এবারে টমেটোগুলো যতক্ষণ না ভালোভাবে মিশছে ততক্ষণ রান্নাটা করে নিতে হবে। ভালোভাবে সেদ্ধ
গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো রেড চিলি পাউডার। সেখানে আমি বাসমতি রাইস নিয়েছি, বাসমতি রাইসটা আমি বয়েল করে নিয়েছি, বয়েল করে জল ঝরিয়ে রেখেছি। এবারে এর মধ্যে রাইসটা দিয়ে দেব। এবারে ভালো করে মিশিয়ে নিতে হবে। টমেটো রাইস রেডি। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি।